সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরের থেকে যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজ 27শে নভেম্বর, রোজ শনিবার। আমরা খবরাখবর চ্যানেল নিয়ে বর্তমানে অবস্থান করতেছি আবু সাইদ ডেইরি ফার্ম। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর এই খামারটি পরিচালনা করে থাকে সাইদ ভাই। উনি মূলত এখান থেকে বকনা বাচ্চা বিক্রি করে থাকে। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো, ওনাদের ফার্মে বেশ কিছু বকনা বাচ্চা রয়েছে। সেই বকনাগুলো আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম, জাত, বয়স সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। এখান থেকে আপনারা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, জার্সি, মুন্ডি সব ধরনের বকনাই সংগ্রহ করতে পারবেন। তো এই সপ্তাহে ওনাদের কাছে বেশ কিছু বকনা রয়েছে, ছোট সাইজের বকনা, যা আমরা আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম, জাত, বয়স সম্পর্কে বিস্তারিত জানাবো। আমরা কথা বলবো সাইদ ভাইয়ের সাথে, তার সাথে কথা বলে জানার চেষ্টা করব এগুলোর দাম কেমন, জাতে মানে, গুণে কেমন, এই সমস্ত বিষয় নিয়ে অতি প্রথমে আমরা তার সাথে কথা বলবো। তো চলুন প্রথমে আমরা সাইদ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো আছেন? হ্যাঁ, ভালো আছি। তো আবার চলে আসলাম আপনাদের খামারে, এসে তো ভালো লাগলো। বেশ কিছু বাচ্চা দেখতে পাচ্ছি, ছোট সাইজের বাচ্চাই মনে হচ্ছে বেশি। হ্যাঁ, ছোট সাইজের বাচ্চা কালেকশন করেছি। গ্রাহকের এগুলা পছন্দ, কেউ মানে প্রতারণা হবে না। ছোট জিনিস, ঠিক আছে, আমরা জোগাড় করেছি খুব ভালো পার্সেন্টের। আমরা চাইবো গ্রাহকের দেখানোর জন্য, ঠিক আছে। গ্রাহকের যদি পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবে। সুন্দর সুন্দর বাচ্চা আমি তাদের জন্য রাখছি। অস্ট্রেলিয়া আছে, ফিজিয়াম আছে, ঠিক আছে। নানান ধরনের বাচ্চা আমাদের কাছে সংগ্রহ থাকে, ঠিক আছে। আচ্ছা, ছোট সাইজের বাচ্চাগুলো মনে হয় বেশি থাকে। হ্যাঁ, ছোট সাইজের বাচ্চাগুলো আমাদের কাছে বেশি থাকে। প্রতিনিয়তই সংগ্রহ করা হয় না? প্রতিনিয়তই সংগ্রহ করা হয়। আচ্ছা আচ্ছা, আপনারা এই ব্যবসাটা কতদিন ধরে করতেছেন? এই ব্যবসা আনুমানিক মনে করেন যে 7-8 বছর হয়েছে, কিন্তু আমরা এই নেটে যোগাযোগ করি নাই, আসি নাই, ঠিক আছে। কিন্তু মূলত দেখলাম নেটে ব্যবসা সবই চলে গেছে, এজন্য আমাদের নেটে আসার জন্য, এজন্য নেটে আমরা অ্যাড দিলাম, ঠিক আছে। আচ্ছা, তার মানে আপনারা এমনি নেট ছাড়া প্রোগ্রাম করে থাকেন, মানে গরু বিক্রি করে থাকেন। তো বর্তমানে অনেকেই প্রোগ্রামে করে গরু বিক্রি করতেছে, সেই জন্য আপনারাও এইভাবে বিক্রি করতে চাচ্ছেন? জি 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 জি, এইভাবে আমরা বিক্রি করতে চাচ্ছি। আচ্ছা, তো আজকে কতগুলো গরু দর্শকদেরকে দেখাবেন? আজকে গরু দেখাবো আপনার 9টা গরু দেখাবো, খুব ভালো জাতের। আচ্ছা আচ্ছা, তো যে গরুগুলো আছে তো চলুন ওগুলো। প্রথমে একটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতের? এটা হচ্ছে ফিজিয়াম জাতের বাচ্চা। ফ্রিজিয়ান। বয়সটা কেমন এটার? বয়স 7 মাস হবে। 7 মাস হবে। 7 মাস। দর্শক, ফ্রিজিয়ান জাতের বাচ্চাটা দেখতে পাচ্ছেন, বয়সটা 7 মাস হবে। 7 মাস। এই যে আপনি তলাতলি খুব ভালোভাবে দেখবেন, ঠিক আছে। বাচ্চা নিলে আমাদের কাছে খুব সুন্দর জাতের বাচ্চা আছে। দর্শক, ফিজিয়াম দুধের জাতের বাটটা দেখতে পাচ্ছেন, চামচা দেখতে পারবেন। বয়সটা ভালো। 7 মাস। বয়স 7 মাস। এটার দামটা কেমন রাখছেন? এটার দাম রাখছি আমরা 60,000। 60,000 টাকা। 60,000 টাকা। আমাদের সাথে মাধ্যমে কথা বললে পরে আমরা কিছুটা কম বেশি করে নিতে পারবেন? হ্যাঁ, কিছুটা কম বেশি করে আমরা নিতে পারবো। দর্শক, আপনারা কিছুটা কম বেশি করে নিতে পারবেন। এটা দেখলাম 1 নাম্বার বাচ্চাটা। হ্যাঁ, 1 নম্বর বাচ্চাটা এটা। 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি। 2 নম্বর বাচ্চাটা এটা ফিজিয়াম বাচ্চা, খুব এটা সুন্দর। ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা। এটার বয়সটা কেমন? এটার বয়স 6.5 মাস। 6.5 মাস। দর্শক, 6.5 মাস, 7 মাসের বাচ্চাগুলো মূলত এখানে বেশি থাকে, দেখতে পাচ্ছেন। যদি বাটটা যদি একটু দর্শকদেরকে দেখাতেন। বাটটা দেখেন, পাও হাত পা গুলা দেখবেন, বাচ্চার খুব সুন্দর মানসম্য বাচ্চা, খুব তলামলা ভালো। হাত পা গুলা দেখবেন, খুরগুলা দেখবেন, মাথাটা, কানগুলা সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন, এটার দামটা কত রাখছেন? এইটার দামটা রাখছে আপনার হচ্ছে 60,000 টাকা। এটার দামটাও রাখছেন 60,000 টাকা। হ্যাঁ, 60,000 টাকা। আচ্ছা, তার মানে প্রথমটাও 60,000, পরেরটাও 60,000। 60,000 টাকা। দুইটাই 60,000 টাকা করে দাম রাখছেন। হ্যাঁ, দুইটাই আলোচনা সাপেক্ষে নিতে পারবে? হ্যাঁ, নিতে পারবে। এটা দেখলাম আমরা 2 নাম্বার বাচ্চাটা। হ্যাঁ, 2 নম্বর বাচ্চাটা। তো 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা। এই যে 3 নম্বর বাচ্চাটা সুন্দর। এই যে অস্ট্রেলিয়া অরিজিনাল, গলার কোনো চুট নাই, পায়ের হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা দেখতে পাচ্ছেন। এটার বয়সটা কেমন? এটার বয়স 7 মাস। 7 মাস। 7 মাস। দুধের বাটটা যদি একটু দর্শকদেরকে বাটটা, দেখাতেন। এই যে বাটটা খুব সুন্দর। দর্শক, বাটটা দেখতে পাচ্ছেন, 7 মাস বয়সের বাচ্চাটা। 7 মাস বয়স। পাউর খুরগুলা দেখেন, সাদা সব। এটার দামটা কেমন রাখছেন? এটার দাম রাখছি আপনার হচ্ছে 50,000 টাকা। 50,000 টাকা। 3 নাম্বার বাচ্চাটার দাম রাখছেন 50,000 হ্যাঁ, টাকা। 50,000। আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন? হ্যাঁ, আলোচনা সম্পর্কে দরদাম করে নিতে পারবেন।
পাশে 4 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা। 4 নম্বর বাচ্চাটা, এটা একটা ফিজিয়াম বাচ্চা, খুব সুন্দর বাচ্চা। দর্শক ফ্রিজিয়ান জাতের বাচ্চাটা দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন এটা? এটার বয়স 7 মাস। এটার বয়সটাও 7 7 মাস। দুধের বাটটা যদি একটু দর্শকদের বাটটা এটার খুবই সুন্দর, এটা অরিজিনাল একটা গরু। ঠিক আছে, আপনি দেখলে দেখতে বুঝবেন, পাচ্ছেন। খুব সুন্দর 7 বাট। মাস বয়সের বাচ্চাটা, ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা। কানমানগুলো ছোট। এটার দামটা কত রাখছেন? এটার দাম রাখছে আপনার হচ্ছে 50,000 টাকা। 50,000 টাকা। 4 নাম্বার বাচ্চাটারও দাম রাখছেন 50,000 টাকা। হ্যাঁ, 4 আলোচনা সাপেক্ষে দর্শক নিতে পারবে। নিতে পারবে। পাশে 5 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছেন। এই যে 5 নম্বর বাচ্চাটা, খুব সুন্দর একটা বাচ্চা রাখছে আপনাদের জন্য, জার্সির ক্রস। জার্সির সাথে ফ্রিজিয়ানের মিক্স। হ্যাঁ, মিক্সটাতে। বয়সটা কেমন এটা? বয়সটা, এটার বয়স হবে আপনার 6.5 মাস। দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই সাইড থেকেও দেখতে পাচ্ছেন। সুন্দর একটা বাচ্চা, তলা টলা খুবই সুন্দর, ফিজিয়ামের যেরকম জাত। পা হাত পা গুলা দেখবেন, মাথাটার কথা বলবো না, কানগুলা আপনি ভালো চিনবেন এটা কি জাতের। ঠিক আছে, এটার দামটা কত রাখছেন? এটার দাম রাখছে আপনার হচ্ছে 48 টাকা, আর 48,000 টাকা। 5 নাম্বার বাচ্চাটার দাম রাখছেন 48,000 টাকা। হ্যাঁ, 48,000 টাকা। আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে। তো 6 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা। 6 নম্বর বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়াম, খুব সুন্দর একটি বাচ্চা। আপনার বাট তলাটা দেখেন, এখন এর বাটগুলা কত বড় বড়, সুন্দর, এত সুন্দর। হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চাটা দেখতে পাচ্ছেন, বয়সটা 7 মাস। হ্যাঁ, বয়সটা 7 মাস। দামটা কত রাখছেন এটার? এটা রাখছে 46,000 টাকা। 46,000 টাকা। 46 আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে। নিতে পারবে। পাশে 7 নাম্বার বাচ্চাটা দেখতে পাশে যে একটা সাদা বাচ্চা আছে, খুব সুন্দর, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়াম। হলস্টাইন ফ্রিজিয়ান। ফ্রিজিয়াম হলস্টাইন। বয়সটা কেমন এটার? এটার বয়স 6 মাস। এটার বয়স 6 মাস। 6 মাস। দুধের বাটটা যদি একটু দর্শকদের বাটটা দেখেন, বাটটা দেখবেন, সাবারটা দেখবেন গরুর, তাহলে আপনি বুঝতে পারবেন। দর্শক দুধের বাটটা দেখছেন কত সুন্দর, এখনই এই যে বাটগুলা কত বড় বড়, এই যে সুন্দর একটা বাচ্চা। এটার দামটা কত রাখছেন? এটার দাম রাখছি আপনার হচ্ছে 46,000 টাকা। 46,000 টাকা। আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন। নিতে পারবে আরো। দর্শক আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আপনারা 7 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলেন। পাশে আরেকটা বাচ্চা গরু দেখতে পাচ্ছি, এটাও একটু বড় সড়ো বাচ্চা। বড় সড়ো বাচ্চা, এই দুইটা বাচ্চা হচ্ছে অস্ট্রেলিয়া বাচ্চা, বুঝছেন। মূলত এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়াম। বয়সটা কেমন এটা? এটার বয়স হচ্ছে 11 মাস। 11 মাস। হ্যাঁ, 11 হলস্টাইন মাস। ফ্রিজিয়ান। ফ্রিজিয়াম। দুধের বাটটা যদি একটু দর্শকদেরকে এই যে দেখাতেন। বাটটা দেখেন আপনি, খুব তলায় এখনই। দর্শক দুধের বাটটা দেখতে পাচ্ছেন আপনারা। পায়ের খুরগুলাও সাদা আছে, জিবিটাও সাদা, মুখটাও সাদা, খেয়াল করবেন। এটার দামটা কত রাখছেন? এটার দাম রাখছি হচ্ছে আপনার, এটার দাম হচ্ছে 1 লাখ টাকা দাম চাচ্ছেন। হ্যাঁ, 1 লাখ টাকা। আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। খুব সুন্দর একটা হাত পাওয়ালা বাচ্চা, যার কথা আপনার নিজেই দেখবেন। ঠিক আছে, আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে। হ্যাঁ, নিতে পারবে। এটা দেখলাম আমরা 8 নাম্বার গরুটা। হ্যাঁ, 8 নম্বর গরুটা। পাশেই আরেকটা গরু আছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আরেকটা গরু আছে আমার। 9 নাম্বার গরুটা দেখতে হ্যাঁ, পাচ্ছি। এটা হলস্টাইন ফ্রিজিয়াম। হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়াম। এটার বয়সটা কেমন? এটার বয়স আপনার, এটার বয়স 11 মাসই। 11 মাস। হ্যাঁ, 11 মাস। দুধের বাটটা যদি একটু দর্শকদেরকে আপনাকে দেখাতেন। যে বাটটা এখনই দেখাবো, সুন্দর। এ দেখেন, এই গরুটা কত ইজি, দর্শক বাটটা দেখতে সুন্দর একটা তলা। এর বাটের সাইজও বাট সাদা, বুঝছেন। হুম। পায়ের খুরগুলা সব মোটা, সুন্দর একটা মাথাটা ভালো, গলায় কোনো ঝুল নাই। এটার দামটা কত রাখছেন? এটার দাম রাখছে হচ্ছে আপনার 95,000 টাকা। 95,000 টাকা। হ্যাঁ, 95,000 আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে। নিতে পারবে। তো আজকের সংগ্রহ তো এই পর্যন্তই না? হ্যাঁ, আজকের সংগ্রহ এই পর্যন্তই। তো যারা নেবে তারা যোগাযোগটা কিভাবে করবে? যোগাযোগ করবে আমার মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবে। তো ফোন নাম্বারটা? ফোন নাম্বারটা দিয়ে দেবো আমরা। স্ক্রিনে দর্শক নাম্বারটা আমরা দিয়ে দেবো। তো আসার ঠিকানাটা? আসার ঠিকানা আমাদের এখানে অনেক জায়গা আছে, আপনি যে কোনো জায়গায় থেকে দাসুরি আসলেন বা ঈশ্বরদী বাজারে আসলেন, আমরা ওখান থেকে আমাদের গাড়িতে রিসিভ করে নিয়ে আসবো তাকে। ঠিক আছে, সই সালামতে আমাদের বাড়িতে আসলে সে থাকলে থাকবে। যদি গরু কেনার ইচ্ছা হয়, যদি নাও কিনে, তাও আমার কোনো সমস্যা নেই। সে যদি আমার প্রতিবেদনে আমার কাছে আসে, তাকে আমরা সই সালামতে তাকে সম্মানের সাথে করে আমরা তাকে দিয়ে দেবো। সে যদি গরু নেয় তাও ভালো, যদি না নেয় তাও ভালো। আচ্ছা আচ্ছা, দেখে শুনে নিতে পারবে। হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে। আচ্ছা,
পরিশেষে কাস্টমারদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকতো। কাস্টমারের উদ্দেশ্য, কাস্টমার ভালো জিনিস দেখে কিনবে, এটাই আমার কাছে ভালো লাগবে। ঠিক আছে, আমি খামার অনেক আগে থেকে দিয়েছিলাম, আমি তো সেটা বলেছি। ঠিক আছে, তাহলে আপনি দেখবেন গরু কোনটা ভালো কোনটা খারাপ, আপনার নিজের সরঞ্জামিনে আসেন গরুটা নিয়ে যাবেন, তাহলে আমার অনেক ভালো হবে। ঠিক আছে, তাহলে আমিও আপনার দায়িত্ব থেকে বাঁচবো, আপনিও জিনিসটা ভালো দেখে নিতে পারবেন। ঠিক আছে, আর কোনো ভাই যদি বিকাশে টাকা লাগায় বা আমার অ্যাকাউন্টে টাকা লাগায়, তাহলে লাগাই দেবে গরু, আমি তার বাড়ির সই সালামতে পাঠাই দিই। সেক্ষেত্রে টাকাটা আগে পেমেন্ট করতে হবে। হ্যাঁ, আগে টাকাটা পেমেন্ট করতে হবে, আর কিছু টাকা যদিও বিকাশ করি, মনে করেন যে অর্ধেক টাকা দেয়, তাহলে ওর বাড়ির যা আমরা টাকা নিয়ে আসবো। অর্ধেক টাকা দিলে আর অর্ধেক বাসায় যেয়ে নিয়ে আসবে। হ্যাঁ, বাসায় যা নিয়ে আসবো। ঠিক আছে। আচ্ছা, তো সাইদ ভাই আজকে আমাদেরকে অনেক সময় দিলেন, অনেকগুলো গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো থাকবেন। দেশ ও বাইরের লোক, আলহামদুলিল্লাহ।